যে জোড়া ভূমিকম্প হলো মায়ানমারে, থরথর করে কেঁপে উঠলো মায়ানমার বর্মা প্রদেশের একেবারে অভ্যন্তরে। সেখানে এত বড় একটা ভূমিকম্প হলো প্রথমে 11:50 সকালে, এবং তার কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় ভূমিকম্প হলো 12:02। ভারতের ন্যাশনাল সিসমোলজি তরফ থেকে বলা হচ্ছে যে সেখানে যে ঘটনাটা ঘটেছে 7.7 ম্যাগনিটিউডের যে ভূমিকম্প হয়েছে, তার ফলে যে ধ্বংসলীলাটা আমরা দেখতে পাচ্ছি মায়ানমারে, যেভাবে বাড়ি ভেঙে পড়ছে, সবকিছু কাঁপছে, রাস্তায় গাড়ি ঘোড়া যা যেখানে আছে সবকিছু কাঁপছে, হাত সোজা রাখা সম্ভব হচ্ছে না যিনি ছবি তুলছেন, এবং সেই জায়গা থেকে সবাই পালিয়ে আসছে, কোনো মতে প্রাণ হাতে করে নিয়ে পালাচ্ছে, কারণ বহুতল ভেঙে পড়ছে। এই একটার পর একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, এবং শুধুমাত্র একটা শহরের ছবি এটা নয়, একটা দেশের এক জায়গায় ভূমিকম্প প্রথম অনুভূত হলো, তারপর দেখুন কিভাবে ভেঙে পড়ছে, মানুষ পালিয়ে আসছে, যারা পালাতে পারছেন তারা তো পালাচ্ছেন, কিন্তু অনেক মানুষ যারা এই বহুতলগুলোর মধ্যে আটকে রয়েছেন এখনো পর্যন্ত ইয়াঙ্গানে বেশ কিছু জায়গায় পুলিশের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে, দমকলের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে যে আদতে। এরপরে আমরা যে ছবিটা দেখাচ্ছি আভা ব্রিজ, আভা সেতু, যেটার ভিডিও এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ভেঙে পড়েছে। এই আভা সেতু মায়ানমারে আরেকটি বড় যে ছবিটা, যে এই ধ্বংসলীলার যে বড় ছবি, বা একটা এমন ছবি যেটা দেখে আমরা সত্যিই ভাবছি এটা কি সত্যিই বাস্তবে সম্ভব, এটাই হয়েছে যেটা আমরা দেখাচ্ছি আভা সেতু। সেই সেতু যেভাবে ভেঙে গিয়েছে, একেবারে দুটুকরো হয়ে গিয়েছে, মাঝখানে যোগাযোগ রাখছে যে অংশটা, সেই অংশটা আর নেই। এই ঘটনার পরে বা এই ভূমিকম্পের পরে সেই অংশটাই উড়ে গিয়েছে, আর নেই এটা, একেবারে স্বর্ণালী দেখা যাচ্ছে যে এই যে ছবিটা দেখছি আমরা, একটা সেতু যেন দুটো ভাগ করেই তৈরি হয়েছিল, কিন্তু তা তো নয়। এখানে দেখা যাচ্ছে জলের মধ্যে একটা অংশ পড়ে গিয়েছে, অর্থাৎ কোনোভাবে এইটার মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আভা সেতুর মধ্যে দিয়ে আভা সেতুতে আর কোনো মতেই আর যোগাযোগ ব্যবস্থা আর নতুন করে এই মুহূর্তে সম্ভব নয় চালিয়ে যাওয়া। জোড়া ভূমিকম্পের ছবি আপনারা দেখলেন যে মায়ানমার যেভাবে কোথাও বিধ্বস্ত হয়ে গেছে, মায়ানমারের একটা নির্দিষ্ট অংশ বার্মা প্রদেশের একদম প্রান্তিক অঞ্চল, একদম ভেতরের দিকের অংশ, কিন্তু তার ভয়ঙ্কর কি অভিঘাত, কিন্তু সেই অভিঘাত শুধুমাত্র মায়ানমারে সীমাবদ্ধ নেই, যে কারণে বাংলা প্রাইম টাইমে আজকে আমরা এই শো করছি, এই নিয়ে আলোচনা করছি। দেখুন কোথায় অন্য প্রদেশে চলে গিয়ে, অন্য দেশে চলে গিয়ে তার ভয়ঙ্কর অভিঘাত দেখতে পেলাম আমরা। দেখতে পেলাম থাইল্যান্ডের ব্যাংকক। থাইল্যান্ড এই মুহূর্তে সর্বাধিক জনপ্রিয় বিভিন্ন ডেস্টিনেশনের মধ্যে, ট্যুরিজমের ডেস্টিনেশনের মধ্যে সর্বাধিক জনপ্রিয় হচ্ছে থাইল্যান্ডে বিভিন্ন সময় মানুষ যান, এবং এই সময় যখন ঘটনা ঘটছে তখন প্রচুর মানুষ সেখানে ভ্রমণের জন্য গিয়েছেন, এবং এই সময়টা কিন্তু বেড়াতে যাওয়ার জন্য পিক সিজন বলা হয়, অর্থাৎ এই সময়তে প্রচুর মানুষ যান সেখানে। দেখুন কি ভয়াবহ ছবি, মুহূর্তের মধ্যে একটা সুউচ্চ বহুতল ভেঙে গুড়িয়ে গেল। এটা ব্যাংকক। ভূমিকম্প হয়েছে কোথায় আর তার অভিঘাত কোন প্রান্তে এসে পৌঁছেছে, এতটাই বিভৎস, এতটাই ভয়ঙ্কর। বেড়াতে গিয়েছেন যে সময় মানুষ, হোটেলে রয়েছেন, রিসর্টে রয়েছেন, হোটেলের রিসর্ট থেকে ওপরে সুইমিং পুল থেকে দেখুন জল পড়ছে, ওপরে সুইমিং পুল থেকে জল উপচে উঠে মাটিতে পড়ছে। আমরা সাধারণত বেড়াতে গিয়ে এই ধরনের হোটেলের ওপরে, ছাদের ওপরে ধরনের সুইমিং পুল দেখে থাকি আমরা, যাকে বলা হয় ইংরেজিতে বলা হয় ইনফাইনাইট সুইমিং পুল। সেই ইনফাইনাইট সুইমিং পুল বা ইনফিনিটি সুইমিং পুল, সেখান থেকে জল উপচে উঠে পড়ছে, হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে ব্যাংককের একের পর এক হোটেল। এই ছবি দেখে সত্যি কেন এই নিয়ে আমরা আলোচনা করছি, কারণ রীতিমতো ভয়ের মধ্যে রয়েছে গোটা বিশ্বের মানুষ, যে এই যদি ভৌগোলিক অবস্থানের পরিবর্তন ঘটতে থাকে প্রত্যেক মুহূর্তে, যে টেকটনিক প্লেটগুলো নিয়ে আলোচনা করছেন, চিন্তা করছেন আবহাওয়াবিদরা, তাহলে পরিণতি কি হতে পারে। আরেকটা ছবি দেখাবো, মান্দালয় বিশ্ববিদ্যালয়। সেই মান্দালয় বিশ্ববিদ্যালয়ের সামনেটাও দেখুন কি পরিস্থিতি, এখানে মানুষজন পাগলের মতো দৌড়চ্ছেন, এবং এখানেও কিভাবে ভূমিকম্প প্রভাব ফেলেছে তার অভিঘাতে কি ছবি ধরা পড়ছে। ফুল ফ্রেম দেখাবো একবার। মান্দালয় দেখুন ঢেলে পড়েছে, গোটা বহুতলটাই ঢেলে গেছে, রাস্তাঘাটে চওড়া ফাটল দেখতে পাওয়া যাচ্ছে মান্দালয় বিশ্ববিদ্যালয়ের সামনে, ধোঁয়ায় ঢেকে গেছে বিশ্ববিদ্যালয়ের এক একটা সেমিনার রুম, অস্তিত্ব নেই হয়তো, এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে বিভিন্ন রাস্তা, বিভিন্ন জায়গায় দেখুন কি ভয়ঙ্কর অবস্থা।
ভূমিকম্প যখন হচ্ছে সেই সময়তে সিগন্যালে সমস্ত গাড়ি যেখানে যেখানে গাড়ি ছিল সেখানে সেখানে গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, এবং তারপর গাড়ির ভেতর থেকে যারা মোবাইলে রেকর্ড করেছে এই বিভৎস দৃশ্য, এই আতঙ্কের দৃশ্য, দেখুন সেই ছবি কিভাবে রাস্তাঘাট পর্যন্ত, মানে যেন মনে হচ্ছে কোনো খেলা, মেলার কোন নাগরদোলা সেরকম টাইপের একদম এদিক ওদিক করে দুলতে থাকছে। এই ভয়ঙ্কর ছবিগুলো সত্যি সত্যি আতঙ্ক তৈরি করেছে। থর থর মায়ানমার বলছি আমরা, সত্যি সত্যি মায়ানমার থরথর করে কাঁপছে। তার অভিঘাত কি ভয়ঙ্কর, বিশাল, কি এমন পরিবর্তন ঘটছে। আমরা বারবার করে বলছিলাম যে টেকটনিক প্লেটের কথা, ভৌগোলিক অবস্থান আমাদের রীতিমতো ভয়ের জায়গায় দাঁড় করাচ্ছে। কেন, কি এমন আছে এই ইন্ডিয়া প্লেট, এই ইউরেশিয়া প্লেট, কেন প্রত্যেক মুহূর্তে সংঘর্ষ হচ্ছে, এবং আমাদের আতঙ্কের জায়গা কোথায় রয়েছে, কোথায় আমাদের ভয়ের জায়গা রয়েছে। আবহাওয়াবিদ সুজিব করের সঙ্গে কথা বলেছিলাম আমরা, কি জানিয়েছেন উনি শুনবো। আজকে যে ভূমিকম্প সংঘটিত হয়েছে সেটা মূলত তার উপকেন্দ্রটা ছিল ডাউকি চ্যুতিরেখা এবং ভারত মায়ানমার সীমান্তে হিমালয়ের যে চ্যুতিরেখা সেই চ্যুতিরেখার সংযোগস্থলে, যে কারণের জন্যে এই কম্পনের তীব্রতা তুলনামূলকভাবে অনেক বেশি অনুভূত হয়েছে। অপরদিকে এই কম্পনের তীব্রতা হিমালয়ান ফ্রন্ট চ্যুতিরেখার দ্বারা স্থানান্তরিত হয়ে গেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে, এবং যার ফলে আলটিমেটলি কিন্তু থাইল্যান্ডে ভয়ঙ্করভাবে এই ভূমিকম্পের প্রভাব আমরা লক্ষ্য করেছি। মায়ানমারে সৃষ্ট ভূমিকম্প এতখানি জায়গা জুড়ে, এমনকি পড়শি দেশগুলোতেও কি করে তার এত বড় ধ্বংসলীলা চালালো সেই নিয়ে সুজিতবাবু বলছিলেন। কিন্তু এর পাশাপাশি যেভাবে আমরা ছবিগুলো দেখতে পাচ্ছি, যে সত্যি চোখে জল এনে দেয়, যে কিভাবে এই সুউচ্চ অট্টালিকাগুলো যেগুলো মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে, সেখান থেকে যারা প্রাণ হাতে করে বেরোতে পেরেছেন তাদের তো ঠিক আছে, তাও বেঁচে গিয়েছেন, কিন্তু বহু মানুষ, বিশেষ করে যারা নির্মীয়মান বিল্ডিংটিতে কাজ করছিলেন, তারা অনেক শ্রমিক আটকে পড়েন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।